আজকে আমি মুরগির বুকের মাংস দিয়ে মজাদার চিকেন ফ্রাই তৈরি করে দেখাবো। চিকেন ফ্রাই তৈরি করতে আমি নিয়েছি প্রায় 2 কেজি মতো মুরগির বুকের মাংস। এখানে প্রায় 2 কেজি মতো মুরগির বুকের মাংস আছে এবং এই মাংসগুলোকে আমি কাঁটা চামচ দিয়ে হেজে সুন্দর করে খুঁচিয়ে নিয়েছি যেন মশলা ভালোভাবে ঢুকতে পারে। আর নিয়েছি 1 টেবিল চামচ কালো গোলমরিচ, 1 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ লবণ, 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, 1 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ তেল, এটা কুকিং অয়েল, একটা ডিম, 1 টেবিল চামচ সয়া সস, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 কাপ বেসন। আর নিয়েছে ভাজার জন্য ডুবো তেল। এখন আমি সমস্ত উপকরণ একে একে এই 2 কেজি মুরগির বুকের মাংসের মধ্যে দিয়ে খুব ভালোভাবে মেখে নেব এবং ম্যারিনেট করে মিনিমাম হাফ অ্যান আওয়ার তো রাখবই। আমি সারা রাত ম্যারিনেট করে রাখি, পরের দিন ভাজি, তবে আপনারা হাফ অ্যান আওয়ার পরে খেতে পারবেন। যেহেতু বুকের মাংস আবার কাঁটা চামচ দিয়ে ঝাঁঝরি করা আছে, সেজন্য মশলা খুব ভালোভাবে মিশে যায়। সমস্ত মশলা কিন্তু 1 টেবিল চামচ পরিমাণে আছে, সেগুলো দিয়ে বেসন দিয়ে একটা ডিম দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে রাখবো। আর বেসন, বাস। এখন সব কিছু মেখে ম্যারিনেট করে রাখলে আমাদের চিকেন ফ্রাইয়ের কাজটা কমপ্লিট হয়ে গেল। আমাদের ম্যারিনেট করা উপরে নিচে উল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করেছি। ফিরে আসছি 1 ঘন্টা পর। এটা ঢেকে এক সাইডে রেখে দেব। ফিরে আসলাম 1 ঘন্টা পরে। আমি এখন চিকেন ফ্রাইগুলো গরম তেলে মিডিয়াম আঁচে একে একে করে ভাজবো। এখন আমি তেলটাকে 10 মিনিট গরম করে নিয়েছি। এখন মিডিয়াম আঁচে আমি একটা একটা করে আস্তে করে ফ্রাইগুলো দিয়ে দিব। 3টা করে ভাজছি। জালটা এখন মিডিয়াম আঁচে থাকবে। দেখি কি সুন্দর একটা রং এসেছে। এটা কিন্তু আমাকে ভাজার সময় আলাদাভাবে ময়দার মধ্যে ডুবানো বা বেসনের মধ্যে ডুবানো কিছু করতে হবে না, সব দেয়াই আছে। খুব সহজেই এটি তৈরি করা যায়। এটা স্ন্যাক্স হিসাবে খাওয়া যায়, ভাত ডালের সাথে খাওয়া যায়, টিফিনেও নেওয়া যায়। চুলার জালটা আমি একটু আস্তে করে দিচ্ছি যেন ভেতরে সিদ্ধ হয়। ফিরে আসছি 1 মিনিট পর। ফিরে আসলাম 1 মিনিট পর। আমি একটুখানি কেটে দেখি যে আমার এর ভিতরটা সিদ্ধ হতে। যেহেতু বুকের মাংস একটু আস্তে জাল, এই যে দেখুন ভিতরটা এখনো সিদ্ধ হয়নি। তাই চুলার আঁচটা একদম কমিয়ে 2-3 মিনিটের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। 2-3 মিনিট ওয়েট করছি। এই পর্যায়ে চুলার আঁচটা টিপটিপা জালে থাকবে। ফিরে আসলাম 3 মিনিট পরে। যে চিকেন ফ্রাইটা আমি কেটে দেখছিলাম সেটাই আরেকবার কেটে দেখি। হ্যাঁ, আমার ভেতরটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন, এখন আমরা এটাকে আস্তে করে নামিয়ে ফেলবো। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার চিকেন ফ্রাইটা কখন হয়ে গেল। হয়ে গেল আমাদের মজাদার চিকেন ফ্রাই। এটা খেতে ভীষণ মজা।